আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা আপনাদের মাঝে আলোচনা করব একটি ছাগলের বাচ্চা হওয়ার পর সেই ছাগল বাচ্চার অনেক সময় নাভিতে ইনফেকশন হয়ে পোকা হয়। এই পোকা হওয়া ইনফেকশন না হওয়ার প্রতিরোধের ঘরোয়া পদ্ধতিতে কি অবলম্বন করিলে আপনার ছাগলের বাচ্চাটিতে নাভিতে ইনফেকশন হবে না, পোকা হবে না, এই বিষয়ে আজকে আমাদের আলোচনায় আসি। আপনাদের সাথে আমি মোহাম্মদ জাকির হোসেন। তার নয় দেরি। প্রিয় ভিউয়ার্স, সাধারণত একটি ছাগলের বাচ্চা ডেলিভারি হওয়ার সময় বিশেষ করে প্রায় ছাগলে দেখা যায় নাভির নাড়িটি এমনি এমনি কেটে যায়। অনেক ক্ষেত্রে দুই একটি ছাগলের বাচ্চা হওয়ার সময় নাভিটি শক্ত থাকে, মোটা থাকে, এটা ব্লেড দিয়ে বা ছুরি দিয়ে কাটা লাগে। সেই ক্ষেত্রে আমরা আগে ছাগলের নাভি থেকে 4 আঙুল দূরত্ব রেখে একটি শক্ত পরিষ্কার সুতো দিয়ে নাভিটি বেঁধে সুতার বাইরে থেকে আমরা নাভিটি কাটবো। কাটার পরে আমরা ওই নাভিতে প্রবিসেপ, ভায়োডিন যে কোনো একটি জীবাণুনাশক লিকুইড দিয়ে আমরা রাখতে পারি। তারপর আমরা এই ছাগলকে যখন 1 দিন বয়স হবে সেক্ষেত্রে আমরা ছাগলের বাচ্চার নাভিতে সরিষার তেল আর খাঁটি গুঁড়ো হলুদ ও খাঁটি সরিষার তেল ক্রিম করে আমরা নাভিতে লাগা দিতে পারি। তাহলে দেখা যাবে ওই নাভিটি দ্রুত শুকাই যাবে। অথবা আরও একটি পদ্ধতি আছে, সেটি হলো আপনি রসুন থেতো করে জ্বালাইয়ে সরিষার তেল দিয়ে সেই তেল আপনি নাভিতে যদি লাগান তাহলে নাভিটি দ্রুত শুকাই যাবে এবং ওইখানে মাছিও বসবে না, ঘাও হবে না, পোকাও হবে না। এভাবে আমরা যদি একটি ছাগল বাচ্চা হওয়ার পরে যত্ন নেই তাহলে দেখা যাবে ওই ছাগল বাচ্চার নাভিতে ঘা বা ইনফেকশন হবে না। আর এই ক্ষেত্রে আমরা আরও একটি জিনিস শেয়ার করব, যে অনেক সময় দেখা যায় যে ছাগল বাচ্চা হওয়ার পরে ছাগির ভেজাইনা দিয়ে অনেক দিন ধরে কিছু ময়লা, রক্ত, পানি, পুজের মতন বাইর হয়। এক্ষেত্রে কিছু কিছু সময় দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্ন যদি না রাখা হয় ওই ছাগলের জরায়ুতে মাছি বসে পোকা হয়ে ইনফেকশন হয়ে যায়, ঘা হয়, পোকা হয়। সেক্ষেত্রে আমরা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবই তো, এবং এই যে সরিষার তেল, রসুন তেলা ও গুঁড়ো হলুদ একসাথে ক্রিম করে আমরা ওই ছাগল বাচ্চার মায়ের জ্বরের আশপাশে ছড়াই দেব। এবং আমরা অনেক সময় ওই যে কাঁচা নাড়িতে কিন্তু গুঁড়ো হলুদ লাগা দিতে পারি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।